আপনি জানেন গন্ডার একটি শিং কত টাকা বিক্রি হয়? আপনি জানলে অবাক হয়ে যাবেন, একটি শিং 40 কোটি টাকা বিক্রি হয়। আর এই কারণে স্মাগলাররা শিং কাটার ধান্দায় হাজার হাজার গন্ডারকে মেরে ফেলে। আর এজন্যই সায়েন্টিস্টরা গন্ডারদের বাঁচানোর জন্য একটি অসাধারণ পদ্ধতি বের করে। আর এটা হলো তারা গন্ডারের শিঙে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট ইনজেক্ট করে। এতে গন্ডারের শিং মানুষের জন্য বিষাক্ত হয়ে যায়। কোনো মানুষ যদি এই শিং ধরে তাহলে সাথে সাথে অসুস্থ হয়ে যাবে। আর এরপরেও যদি কেটে নিয়েও যায় তাহলে এয়ারপোর্টে স্মাগলিং এর সময় তারা এয়ারপোর্ট রেডিয়েশন ডিটেক্টর সিস্টেমে তারা ধরা পড়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো এই বিষ মানুষের জন্য বিষ হলেও গন্ডারের বাচ্চার জন্য এটাই ওষুধ। সকল জীবের প্রতি ভালোবাসা মানুষের মহৎ গুণ। আর একটি বোবা প্রাণীর কাছে জীবন মানুষের মতোই প্রিয়। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।